ক্লিনিংয়ের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ফ্রিজটির বয়স হচ্ছে প্রায় 30 বছরের উপরে। তো এই ফ্রিজের যে ডিপটার দরজার যে রাবারগুলো থাকে, রাবারটা দেখুন অনেক ময়লা হয়ে গিয়েছে, যে কি বলবো, একদম ডিপলি ময়লা। তো এই ডিপলি ময়লাটা আমি কিভাবে ক্লিন করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি অনেকেরই খুবই কাজে আসবে। দেখুন, এটা কিন্তু রাবারটা এত পরিমাণ ময়লা, কারণ এই ফ্রিজটা অনেক পুরনো একটা ফ্রিজ। তো এই ময়লাটা আসলে কিভাবে ক্লিন করলে অনেকটা ক্লিন হয়ে যাবে, তার ভিডিওটা শেয়ার করার মানে হচ্ছে আপনারা শুধু পুরাতন রাবার না, নতুন ফ্রিজে যে রাবারগুলো, এগুলোকে আমাদের কয়েকদিন পর পর কিন্তু ক্লিন করতে হয়। তো এই ভিডিওটা থেকে আসলে অনেক কিছু আইডিয়া পাবেন। শুধু পুরাতন ফ্রিজ না, নতুন ফ্রিজগুলোকে আমাদের কয়েকদিন পর পর ক্লিন করতে হয়। ঠিক এই প্রসেসিংয়ে যদি ক্লিন করেন, একদম থাকবে নতুনের মতো। আর যত পুরাতন হোক না কেন, আর কঠিন দাগ হোক না কেন, এই প্রসেসিংটা প্রত্যেকের জন্য খুবই কাজে আসবে। এখন আমি একটা লিকুইড বানাবো ক্লিন করার জন্য। এখানে নিয়েছি একটু পানি, তারপর এখানে নিয়েছি বেকিং সোডা। আমি কিন্তু এই বেকিং সোডাটা ইউজ করি। আপনারা চেষ্টা করবেন বেকিং সোডাটা একটু ভালো কোয়ালিটি দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বেকিং সোডাটা একদম ম্যান্ডেটরি একটা জিনিস। আমি আমার ঘরের জিনিসপত্র ক্লিন করার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা কী বলবো, প্রত্যেকটাই জিনিস ক্লিন করার ক্ষেত্রে, প্রত্যেকটি না, অনেক কিছু ক্লিন করার ক্ষেত্রে বেকিং সোডাটা খুবই কার্যকর, স্পেশালি ডিপলি ক্লিন করার ক্ষেত্রে। এখানে আমি বেকিং সোডা নিয়েছি 2 টেবিল স্পুনের মতো। যেহেতু ফ্রিজের যে রাবারটা, এটা কিন্তু বেশ পুরনো, বেশ ময়লা, তার জন্য আমি 2 টেবিল স্পুন নিয়েছি। আর লাগবে আমার এখানে ভিনেগারটাও কিন্তু ক্লিন করার জন্য অনেক উপকারী একটা জিনিস, ডিপলি ক্লিন করার ক্ষেত্রে। আর এখানে নিয়েছি লেবু। এই লেবুর রসটা হচ্ছে ময়লা কাটানোর জন্য খুবই কার্যকরী একটা জিনিস। হোয়াইট ভিনেগার দিলাম একটু, তারপরে এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমার লেবুটা কিন্তু বেশ বড় ছিল, যার জন্য আমি 1 পিস দিয়েছি। আপনার যদি প্রয়োজন হয় উপকরণগুলো একটু বাড়িয়ে নেবেন। আমি ছোট্ট একটা টিপস দিচ্ছি, এই টিপসটি আপনার হয়তো কাজে লাগতে পারে, যারা আসলে পরিষ্কারভাবে থাকতে পছন্দ করেন তাদের জন্য। ফ্রিজ, ওভেন আর হচ্ছে কিচেনের যে সিঙ্ক, এগুলো যখন ডিপলি ক্লিন করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন লেবু রসটা অ্যাড করতে, কারণ লেবু রসটা দিলে কিন্তু যে বাদি স্মেলগুলো, এগুলো কিন্তু একদমই থাকে না, আর খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, খুবই ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিলাম সার্ফ এক্সেল। এখন এই উপকরণগুলোকে একদম ভালো করে মিক্সড করে নিয়ে তারপর এরকম একটা পুরাতন ব্রাশ নিয়ে তারপর রাবারের মধ্যে একদম ভালো করে এভাবে করে মেজে লাগিয়ে নিব। তো যত পুরাতন আর যত কঠিন দাগ না হোক না কেন, জাস্ট এই লিকুইডটা বানিয়ে যদি আপনি ক্লিন করেন, হয়তো অতটা ময়লা যাবে না, কিন্তু একদম অনেকটা ক্লিন হবে, যে কি বলবো। তো এই ব্রাশটা দিয়ে যদি আপনি মনে হয় যে এই ব্রাশটি দিয়ে অতটা ক্লিন হচ্ছে না, আমি তো এই রেমেডিটা লাগিয়ে কিন্তু ওয়েট করিনি, সাথে সাথে এটা মেজে ধুয়ে ফেলেছি। কিন্তু আপনারা কী করবেন, এটা লাগিয়ে আধা ঘন্টার মতো রেখে দিবেন। রেখে যদি এটা দিয়ে ব্রাশ দিয়ে না হয়, তাহলে কি করবেন, ওই যে আমরা যে তারের জালিগুলো ইউজ করি কিচেনে, একদম আস্তে আস্তে করে মেজে তারপর মুছে নেবেন। একদম জোরে কিন্তু মাজবেন না, তাহলে কিন্তু রাবারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি যে জিনিসগুলো থেকে উপকৃত হই, সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারা একটু হলেও উপকৃত হন। কারণ আমি আসলে একদম আমি আমার একদম মানে যেগুলো অ্যাপ্লাই করি আগে আমি উপকৃত হই, তারপর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই জন্য অনেক আপুরা আছেন যে আমার ক্লিনিংয়ের ভিডিওগুলো অনেক পছন্দ করেন, আর প্লাস অনেক প্রশংসা করেন। সত্যি আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। তো আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এই ভিডিওটি নতুন দেখছেন বা চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এরকম আরও নিত্য নতুন ক্লিনিংয়ের ভিডিও দেখতে আর সুন্দর সুন্দর টিপস পেতে। আর অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব, সর্বপ্রথম আপনি নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে কিন্তু টিপস অ্যান্ড ক্লিনিংয়ের একটা প্লেলিস্টে দেওয়া আছে, যেটার মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আশা করছি একটু হলেও উপকৃত হবেন। তো এইটা কিন্তু আমি মেজে ধুয়ে নিয়েছি, মানে ভালো করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এই ফ্রিজটা কিন্তু অনেক পুরনো, আমি একদম ফার্স্টে বলেছি যে অনেক পুরনো, অনেক ডিপলি ময়লা। তারপর দেখুন, আমি কিন্তু রেমেডিটা লাগিয়ে কিন্তু সাথে সাথে ধুয়ে নিয়েছি। যদি এটা আমি আধা ঘন্টার মতো রেখে দিতাম,
তাহলে কিন্তু এটা আরও ডিপলি ক্লিন হতো। তারপরেও কিন্তু অনেক ক্লিন হয়েছে দেখুন। তো আমি আসলে শুধু ক্লিনিংয়ের না, ক্লিনের সাথে কিছু কিছু টিপস দিই, যে টিপসগুলো আসলে গৃহিণীদের জন্য অনেক উপকারী। যদি টিপসগুলো হয়ে থাকে ছোটো ছোটো টিপস, কিন্তু এগুলো আমাদের গৃহিণীদের জন্য অনেক অনেক কাজে আসে, যেটা অনেক সহজ করে দেয় আমাদের জীবনটাকে। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ একটা অনুরোধ রইল, আপনার ফেসবুকে অবশ্যই একটা শেয়ার দিবেন। আর নেক্সটে যদি ক্লিনিংয়ের ভিডিও নিয়ে আসি, সেটা হচ্ছে একজন আপু রিকোয়েস্ট করেছিলেন যে ডিজাইনিং যে ফ্যানগুলো, এই ফ্যানগুলো কীভাবে ক্লিন করি, তার একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ সামনে।